শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো এখন বাজে 1:30, আমি রেডি হয়েছি। আমি এখন বেরোবো বর অফিসে, ছেলে অফিসে। তাদেরকে সকালে টিফিন দিয়ে দিয়েছি। আমি এখন কোথায় যাচ্ছি তোমরা ভাববে? আমরা যাচ্ছি আমাদের এক বান্ধবীর, আজকে আমাদের একটা গ্রুপ আছে, সেই 3 বান্ধবীর একসাথে বার্থডে আজকে সেলিব্রেশন করা হবে। একদিন দুদিন ছেড়ে ছেড়েই 3 জনের বার্থডে ছিল, সেই জন্য আমরা বললাম একসাথেই করব। এই যে আমিও রেডি হয়ে একদম টোটালি রেডি। এইবার আমাকে আমার ফ্রেন্ড নিতে চলে এসেছে, তো গেট লক করব। এই যে গেটগুলো, দরজাটা বন্ধ করলাম। আমার ডগিটা বাইরে বেরিয়ে পড়েছে, ও ভাবছে কি যে মাম্মা আবার কোথায় যাবে কি জানি আমাকে ছেড়ে। দেখছো কীরকম ঘুরঘুর করছে গেটের কাছে, ওই যে ওরা দাঁড়িয়ে আছে বাইরে। এই যে আমরা বেরিয়ে পড়েছি। দাদা, যে বান্ধবী এসছে তার হাজব্যান্ড, মানে দাদা আমাদের রবিদা, ইনি আমাদের ছেড়ে দেবেন। আর ইনি ছাড়তে যাচ্ছেন, ইনি আমাদের ছেড়ে চলে আসবেন। তারপরে আবার যখন আমাদের সব ফিনিশ হয়ে যাবে তখন আমার ছেলে আমাদেরকে নিতে আসবে, কারণ দাদাও বয়স হয়েছে, একটুখানি রেস্ট করবে। যেহেতু আমি ছেলেকে বলেছি কি তুই আমাদের নিতে আসবি, আঙ্কেল ছেড়ে দেবে, তুই নিতে আসবি। এই ধীরে ধীরে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো রাস্তা দিয়ে সবাই এখন লাঞ্চ টাইমে অফিস ফেরত বাড়ি যাচ্ছে লাঞ্চ করবে বলে। দাদাও বললেন যে আমি তোমাদের ছেড়ে দিয়ে এসে তারপরে আমিও লাঞ্চ করব। আমরা বললাম ঠিক আছে, তাহলে আমাদের ছেড়ে দাও। দিয়ে এই আমরা যাচ্ছি হাইওয়ের উপর দিয়ে। আশা করি হোটেলের মধ্যে পৌঁছে গেছে মোটামুটি বান্ধবীরা। আমাদের 15 জনের একটা বেঙ্গলি গ্রুপস আছে, ঝাকাস লেডিস গ্রুপ করে, তো ওতেই আমরা সবাই 3 জনের বার্থডেটাকে আমরা বললাম তাহলে একজন করে তো পার্টি দেওয়া ভালো লাগে না, ওই জন্যে 3 জন একসাথে দিলে পরে শেয়ারিংটাও ঠিক হবে, ভালোও লাগবে আর মজাও হবে, সবাই মিলে একসাথে গ্যাদারিং করব। আমরা মাঝে মধ্যেই এই গ্রুপটার একটা করে গ্যাদারিং করি, তোমরা ভিডিও পাও আমার। এর আগেও আমি 5 ডেজ স্টেলা ক্যাফে দিয়েছিলাম ওটা। এই যে আমরা এই যে হোটেলের কাছে পৌঁছে পড়েছি। সব এসে গেছে, দেখো আমি বললাম না সব সুইটিসরা এত সুন্দর দেখছো, খাবারগুলো কি সুন্দর দেখছো, দেখছো সব করতে করতে বসে আছে। এই মোটামুটি টেবিল ভরে গেছে। এই যে পাইপগুলো দেখো দুজন সুন্দরীরা বসে আছে, এই যে এক সুন্দরী আর এক দুজন মতন বাকি আছে, সুতপা বলে একজন, বর্ণা বলে একজন, আর এই যে সীমা, ববি। থালাগুলো দেখো কি দারুণ লাগছে। দেখো কি সুন্দর খাওয়াটি বেশ রাজকীয় বার হলো। এই যে ওদের 3 জন কার আছে বাড়িতে, এদের 3 জন গাড়ি আছে অ্যাকচুয়ালি বাড়িতে। না না, এটা এখন 3টে বার্থডে গার্লসের জন্য। তোরা কাজ কর তো। যা এক মিনিট এটা ধর, নাচ করছে। এসো এসো 3 জনে, আর 3 জনে এসো আসো আসো, মুখ সাথে রেখা দিয়ে আসো, রেখা দিয়ে আসো। রেখা আগে আসো। नहीं कैंडल नहीं लगाना, নো ক্যান্ডেল नहीं नहीं कैंडल नहीं। देखिए রেখা দিয়ে একটু আলট্রা সরো। ববি ভিডিও না, হ্যাপি বার্থডে। এই সবার ফটো নিয়ে নিয়ে এই কেকটা এরকম করে খাবো, এই আমার করে আসলো কিছু না আসছে। बस बस কত তুলবে, একটা দুটো যথেষ্ট। বাস এবার কাটা শুরু করো। তাহলে এবার উঠে দাও মাসিমা। বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ডিয়ার সুইটিস, হ্যাপি বার্থডে টু ইউ, মে গড ব্লেস ইউ। আহা তাহলে সবাই চেপে যাবে। এটা মিক্স ফ্রুট। আচ্ছা তাহলে আমারটা চকলেট। আমি হাঁ করে দেখছি, একটা করে খাচ্ছে, আমাকে আর কেউ খাওয়াচ্ছে। একটা ফটো নিয়ে নে, একটা ফটো। সবাইকে খাওয়াবো। হ্যাঁ সবাই একটা, তো সবাই একসাথে এমনি করে দাঁড়িয়ে যাও কেকের সাথে। ওদিকে ফটো দিচ্ছে ভিডিও। সবাই কি সুন্দর ইউনিফর্ম পরে ঘুরছে। এখানে সবাইকার ইউনিফর্মগুলো এরকম, দেখো দেখতে পাচ্ছ কাঁচের ভেতরেও, ওই যে সামনে
এই যে সব টেবিলগুলো এভাবে কাঁসার থালা দিয়ে সাজানো আছে, বেশ রাজকীয় রাজকীয় ভাব লাগছে। মাসিমা এখানে বসুন, মাসিমা যদি এখানে আছে এখানে বসুন, তাহলে আমি ওদিকে চলে যাই। বসুন বসুন, আমি ওদিকে চলে যাচ্ছি, আমি আসছি নিতু, আসছি আমি আসছি। Love you. Love you all. লাভ ইউ লাভ ইউ লাভ ইউ লাভ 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 ওই একটা হাস্কির দেখায় না কতটা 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 ভালো করে। মোবাইল দিয়ে দাদা, আচ্ছা আমি নেবেন তো মোবাইলে নিয়ে দেখো ওর মোবাইল নিয়ে আসো না, আমার মোবাইলটা দিয়ে দেবে। আজকে ব্যাংকের কাজের জন্য বেরোচ্ছে, আছে তো না, আমিও তুলে দিচ্ছি আমার যেই কাজের চাপটা পড়বে তখন বলবেন আমি ব্লক করে দেবো। গিফট নেই, রিটার্ন গিফট দেবো। এই যে পানিপুরি, ঠিক আছে। ভালো কেক খুলবে কি ওদের মধ্যে থেকে? এই আমরা তো পিছনে চলে যাচ্ছি। এই জোজো কই গেল? জোজো তো গাড়িতে বসে পড়েছে। বাড়ি ফিরে গেছি। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। কি গরম দেখতে পাচ্ছ, দেখো এসিতে ঘাম দেখো। তোমাদের সবাইকার লাঞ্চ হয়ে গেছে, কালকে দেখা হবে নতুন ভিডিওতে।